হ্যালো ভিউয়ার্স, টেক ফ্রাইডে ফ্যামিলির পক্ষ হতে আমি মোহাম্মদ রবিউল ইসলাম আপনাদের রিকোয়েস্ট করা ভিডিও নিয়ে আপনাদের মধ্যে চলে এসেছি। গত ভিডিওতে আমি আপনাদেরকে দেখাইছি ল্যাপটপের ফিক্সড ব্যাটারিগুলো কীভাবে আপনারা মেরামত করতে পারবেন আপনারা নষ্ট হয়ে গেলে। তো আপনারা অনেকেই কমেন্টস করেছেন যে আপনারা ল্যাপটপে যে ব্যাটারিগুলো ব্যবহার করতেছেন ভালো ব্যাকআপ পাচ্ছেন না। তাই আমি আপনাদেরকে কিছু ব্যাটারির সাথে পরিচয় করিয়ে দিব যেগুলো ব্যবহার করলে আপনারা খুব ভালো ব্যাকআপ পাবেন। তো দাম এবং আপনার ব্যাকআপের দিক দিয়ে আমি 4 ধরনের ব্যাটারির সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। তো চলুন ভিউয়ার্স, আমরা মূল ভিডিওতে চলে যাই। তো এ হচ্ছে আমাদের একটি ব্যাটারি। এটা হচ্ছে খুবই লো প্রাইজের একটা ব্যাটারি। এটার প্রাইস হচ্ছে আপনার 40 টাকা। খুচরা মার্কেটে আপনি এটা পেয়ে যাবেন 40 টাকা। এটা আপনার ব্যাকআপ দেবে 4 থেকে 5 মিনিট, আপনার ল্যাপটপ চলার মতো আর কি। এরপরে যে ব্যাটারিটা আছে এটা আপনার প্রাইস হচ্ছে 90 থেকে 100 টাকা। এই ব্যাটারিটা এটা আপনার ব্যাকআপ দেবে 20 থেকে 30 মিনিট, 25 থেকে 30 মিনিট এটা আপনার ব্যাকআপ পাবেন। এরপরে যে ব্যাটারিটা আছে এটা হচ্ছে আপনার সনি ব্র্যান্ডের 4500 এমপিয়ারের ব্যাটারিটা। এটা আপনি ব্যাকআপ পাবেন আপনার মিনিমাম 30 থেকে 45 মিনিট এটা আপনি ব্যাকআপ পাবেন। এটার প্রাইস হচ্ছে 200 টাকা। আর এই ব্যাটারিটা দেখতেছেন এটা সনি ব্র্যান্ডের একটি ব্যাটারি। এটা হচ্ছে আপনার 10,000 এমপিয়ার। আর এটার প্রাইস হচ্ছে আপনার 350 টাকা খুচরা। এগুলো সবই ভিউয়ার্স সিঙ্গেল পিস, এক পিস করে। এটার প্রাইস হচ্ছে আপনার 350 টাকা। এটা আপনি ব্যাকআপ পাবেন মিনিমাম আপনার 2.5 ঘন্টা এটাতে আপনি ব্যাকআপ পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমি যে ব্যাটারিগুলো আপনাকে দেখাইলাম, এর মধ্যে যদি আপনাদের কারো কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওতে দেখানো যে ব্যাটারিগুলো এগুলো যদি আপনারা কোথাও খুঁজে না পান তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি দোকানের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। আপনারা কন্ট্যাক্ট করে আপনাদের কাঙ্ক্ষিত ব্যাটারিগুলো সংগ্রহ করে নিতে পারবেন, অথবা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে ব্যাটারিগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওগুলো দেখে যদি আপনার কাছে ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন, এবং পরবর্তীতে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান আমাদের ভিডিও কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন। আমরা ওই ধরনের ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসব। সর্বোপরি আপনাদের কাছে যদি আমাদের ভিডিওটি ভালো লাগে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।